আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স বাংলা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে লুমিনাসের আরেকটি আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। লুমিনাস এই আইপিএস এর মডেলটা হলো, আপনারা দেখুন, ইকো ওয়াট প্লাস 850। এই ইকো ওয়াট 850 মডেল আইপিএস এর যত ধরনের সমস্যাগুলো হয়, সব ধরনের সমস্যা নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এবং এই আইপিএস এর আউটপুট না হলে আপনারা কোথায় কাজ করবেন, চার্জ না হলে আপনারা সার্কিটের কোথায় কাজ করবেন, এবং চেঞ্জ ওভার না হলে, কারেন্ট আসার পর অটোমেটিক আইপিএস চালু না হলে এবং কারেন্ট যাওয়ার পর অটোমেটিক আবার চার্জিং না চালু হলে আপনারা সার্কিটের কোথায় কাজ করবেন, এবং মাইক্রোকন্ট্রোলারে কোন পিনে কি ভোল্টেজ বের হয়েছে এবং এটা সুইচিং কিভাবে কাজ করে, এর বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই দেখবেন, তা না হলে শেষ পর্যন্ত কিছুই বুঝতে পারবেন না। লুমিনাস আইপিএস এর বিভিন্ন ধরনের সমস্যা আমরা করি। এই আইপিএস এর যত ধরনের সমস্যা আছে সবগুলা বিস্তারিত A to Z আজকে আলোচনা করব। এই জন্য এই আইপিএস এর যদি এখন সার্কিটটা আমি বাহির করে নিয়েছি, এটা হলো একটা সার্কিট। সার্কিটের মধ্যে অনেকগুলো সমস্যা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন মসফেট। এই মসফেট গুলো কিন্তু ব্লাস্ট হয়ে গেছে। আইপিএস এর মধ্যে এই মসফেট গুলো লাগানো ছিল, এই দেখুন মসফেট গুলো কিন্তু ব্লাস্ট হয়ে গেছে। এখানে দেখুন একটা মসফেট ব্লাস্ট হয়ে গেছে, এখানে আরেকটা মসফেট ব্লাস্ট হয়ে গেছে। সবগুলো মসফেটে যে ব্লাস্ট হবে এমন কোনো কথা না, কিন্তু যখন এটার মধ্যে ওভার ভোল্টেজ বা বিভিন্ন ধরনের শর্ট সার্কিট হয়ে যাবে তখন এই মসফেট গুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। মসফেট গুলো আমি মেপে দেখেছি, সবগুলো মসফেট কেটে গেছে। এবং এই মসফেট, এই নাম্বারের মসফেটের পরিবর্তিতে আপনারা কি মসফেট এটার মধ্যে লাগাবেন তা আপনাদেরকে আমি সহজভাবে বলে দিচ্ছি। এই মসফেট গুলো হলো বেশিরভাগ আইপিএস এর মধ্যে এন চ্যানেল মসফেট থাকে। তাই আপনারা মসফেটের ওয়াট থেকে ডাটা শিট মিলিয়ে যে কোনো এন চ্যানেলের মসফেট যে কোনো আইপিএস সার্কিটের মধ্যে লাগাতে পারেন। আমি এই সার্কিটের মধ্যে 3205 মসফেট লাগিয়েছি। এই সার্কিটের মধ্যে আমি 3205 মসফেট লাগিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে 3205 মসফেট, দেখুন 3205 মসফেট আমি লাগিয়েছি। এবং এই মসফেট গুলো ফোটার সাথে সাথে যে এখানে দেখুন আমি রেজিস্টার লাগিয়েছি, 22 ওহমের রেজিস্টার। এখানে এসএমডি 22 ওহমের রেজিস্টার গুলো লাগানো ছিল। এই এসএমডি 22 ওহমের রেজিস্টার গুলো মিটার দিয়ে মাপার পর আমি দেখেছি কেটে গেছে। সেজন্য আমি এসএমডি রেজিস্টার যেহেতু নাই, সেহেতু নরমালি আমরা যে রেজিস্টার গুলো মার্কেটে পাই এই রেজিস্টার গুলো লাগালেও কোনো সমস্যা নেই। এই 22 ওহমের জায়গায় আমি এখানে এসএমডি 22 ওহমের জায়গায় আমি এই 22 ওহমের রেজিস্টার গুলো লাগিয়েছি। সব সাইডে 22 ওহমের রেজিস্টার গুলো কেটে গেছে। এখন এই সার্কিটটি আসলে কিভাবে কাজ করে তা বিস্তারিত আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। সার্কিটের মধ্যে আমি ব্যাটারির লাইন আগে সংযোগ করব। সংযোগ করার পর মিটার দিয়ে মেপে আপনাদেরকে দেখাবো যে এই সার্কিটটি কিভাবে কাজ করে। এই সার্কিটের মধ্যে কাজ করার জন্য আসলে আইপিএস এর মধ্যে লাগানো অবস্থায় যদি আমি কাজ করি তাহলে আসলে খুব ভালোভাবে কাজ করা যায় না। সার্কিট উল্টিয়ে বা পার্টস খোলা অনেক ঝামেলা হয়ে যায়। এজন্য সার্কিটটি আমি আইপিএস থেকে আউট করে বাইরে নিয়ে আসছি যে এই সার্কিটের সব ধরনের ভোল্টেজ আমি মেজারমেন্ট করে দেখবো যে সবকিছু ঠিক আছে কিনা। এই সার্কিট উল্টাতে পাল্টাতে অনেক সুবিধা, জন্য সার্কিটটা আমি সরাসরি বাইরে নিয়ে আসছি। আর এটার মধ্যে আমি ইনপুট দিয়েছি ব্যাটারি পজিটিভ 12 ভোল্ট। এটা হলো ব্যাটারি পজিটিভ 12 ভোল্ট, এটা হলো ব্যাটারির নেগেটিভ 12 ভোল্ট। ব্যাটারি পজিটিভ, এই যে এখন ক্যাপাসিটরের যে পজিটিভ আছে, এই পজিটিভের সাথে এই হিটসিং এর সাথে পজিটিভ কানেকশন করা আছে। ক্যাপাসিটির পজিটিভের মধ্যে ব্যাটারি পজিটিভ লাগিয়েছি এবং এখানে ফিউজের এক প্রান্তে আমি ব্যাটারি নেগেটিভ লাগিয়েছি। এই নেগেটিভ ভোল্টেজটি ফিউজ হয়ে এই সার্কিটের মধ্যে প্রবেশ করছে। এখন এই সার্কিটের মধ্যে আমি ব্যাটারি 12 ভোল্ট ব্যাটারির ইনপুট করব। এই সার্কিটটি যদি ভালো থাকে বা মাইক্রোকন্ট্রোলার যদি ভালো থাকে, ব্যাটারি এবং পজিটিভ কানেকশন করার সাথে সাথে এই যে এখানে একটা বার্জার আছে, এটার মধ্যে বিপ একটা সাউন্ড হবে। ব্যাটারিটি আগে সংযোগ করে নেই। ব্যাটারিটি সংযোগ করার সাথে সাথে এটার মধ্যে বিপ সাউন্ড আছে। এখন এই শুরুতে বলে নিছি যেহেতু আমি এই সার্কিটের বিস্তারিত আলোচনা করব, এজন্য এই ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই সার্কিটের মধ্যে যত ধরনের সমস্যা হবে আপনারা খুব সহজেই এর সমাধান করতে পারবেন। প্রথমে ব্যাটারি পজিটিভ আমি কানেকশন করে নিয়েছি। ব্যাটারি পজিটিভ কানেকশন করে নেওয়ার পর
ব্যাটারিতে সংযোগ পাওয়ার পর আপনারা দেখছেন এখানে বার্জারের মধ্যে একটা বিপ হচ্ছে। এই 12 ভোল্টের একটা নেগেটিভের সাথে আমি মিটারের একটি প্রান্ত ধরছি, নেগেটিভ প্রান্তটি, এবং এখানে যে পজিটিভ যে ভোল্টেজটা আছে এই ভোল্টেজটা রেগুলেটিং হয়ে এই যে মাইক্রো কন্ট্রোলারের যে আইসি আছে এই আইসির মধ্যে একটা ভোল্টেজ আসবে। এই আইসিটা চালু হওয়ার জন্য এখানে যে একটা রেগুলেটর আইসি আছে 50-50, এই 50-50-এর এক পিনের মধ্যে 3 নম্বর পিনের মধ্যে একটা 12 ভোল্ট ভোল্টেজ আসবে। দেখেন যে মিটারের মধ্যে দেখা যাচ্ছে 12 ভোল্ট ভোল্টেজ এখানে আসছে, এবং এখান থেকে 5 ভোল্ট ভোল্টেজ আউট হবে। এর আউটপুট দেখেন 5 ভোল্ট। এটা রেগুলেটিং হওয়ার পর প্রথমে আইপিএস যদি আপনারা যখন যেভাবে চেক করবেন, প্রথমে এটার মধ্যে ব্যাটারি ভোল্টেজটা ইনপুট করবেন। ইনপুট করার পর যদি আইপিএসটা ডেড থাকে, চালু না হয়, তাহলে আপনারা প্রথম অবস্থায় যেগুলো চেক করবেন সেগুলোর মধ্যে হলো যে এটার মধ্যে রেগুলেটর আইসির মধ্যে 12 ভোল্ট ইনপুট হয়েছে কিনা, এবং এটা থেকে 5 ভোল্ট আউট হয়েছে কিনা। এখান থেকে 12 ভোল্ট ইনপুট হওয়ার পর এই রেগুলেটর আইসি থেকে 5 ভোল্ট আউট হবে। 5 ভোল্ট আউট হয়ে মাইক্রো কন্ট্রোলার আইসির মধ্যে আসবে। মাইক্রো কন্ট্রোলার আইসির কত নম্বর পিনের মধ্যে আসবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে এটার সেকশনগুলো আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিই। এটা হলো মাইক্রো কন্ট্রোলার আইসি, আর এই যে এগুলো হলো মোসফেট ড্রাইভ সেকশন। এটার মধ্যে কোনো ড্রাইভার আইসি ব্যবহার করে নাই, এটার মধ্যে ট্রানজিস্টর দিয়ে এটার মধ্যে ড্রাইভিং সেকশনটা সুইচিং চালু করছে। এই যে দুই সাইডে এটা হলো ড্রাইভার সেকশন, এই যে এটা হলো এক চ্যানেল, এক সাইডে ড্রাইভার সেকশন, এগুলো ট্রানজিস্টর দিয়ে সুইচিং করেছে। এই সাইডেও আরেকটা সেকশন যে ট্রানজিস্টর দিয়ে সুইচিং করেছে। এখানে মোট 5টা ট্রানজিস্টর আছে, এই সাইডেও 5টা ট্রানজিস্টর আছে, এই সাইডেও 5টা ট্রানজিস্টর আছে। এটা হলো নেগেটিভ সাইড, আর এটা হলো পজিটিভ সাইড। পজিটিভ সাইডে ওই দুটি মোসফেটের সুইচিং করার জন্য এখানে 5টা ট্রানজিস্টর ব্যবহার করছে। এই সাইডেও ঠিক একই সিস্টেমে 5টা ট্রানজিস্টর ব্যবহার করছে। এই ট্রানজিস্টরের মেন ভোল্টেজগুলো মাইক্রো কন্ট্রোলার আইসি সিগন্যাল দেওয়ার পরে, ভোল্টেজ দেওয়ার পরে এই ট্রানজিস্টরগুলো সুইচিং হয়ে মোসফেটের সুইচিং চালু হয়। এটাই আপনাদেরকে আমি দেখাবো। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে এই যে একটা রিলের মতো দেখা যায়, এটা কিন্তু আসলে রিলে না, এটা হলো একটা ট্রান্সফর্মার। এটার মধ্যে 220 ভোল্ট ইনপুট হয়েছে। 220 ভোল্ট ইনপুট হয় না, 220 ভোল্ট ইনপুট হওয়ার আগে এখানে রেজিস্টার দিয়ে ভোল্টেজটা কমিয়ে দিয়েছে। 150 ভোল্টের মতো এসি ইনপুট হওয়ার পর এটা থেকে 2 ভোল্ট এখানে ব্রিজ রেক্টিফাই করছে, এই রিলে থেকে 2 ভোল্ট আউট হবে। 2 ভোল্ট আউট হওয়ার পর এই সেন্সটা মাইক্রো কন্ট্রোলার আইসিকে যখন দিবে, তখন এই আইসি বুঝবে যে এখন কারেন্ট আছে, তখন আইপিএস সুইচিং অফ করে দিবে। আর এই ভোল্টেজটা যখন না দিবে, তখন এসিটা অফ থাকবে, তখন আইপিএসটা রান হবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন দুইটা রিলের মধ্যে এই রিলেটা হলো L2, এই রিলেটা হলো L1। এর L1টা হলো আইপিএস এবং কারেন্ট চেঞ্জ হবে। কারেন্ট আসার পর আইপিএস অফ হয়ে কারেন্টটা চালু হবে, এবং কারেন্ট যাওয়ার পর আইপিএস কারেন্টটা তো এমনিতে চলে যাবে, আইপিএসটার সাথে সাথে আউট হবে। এবং এটা হলো চার্জিং রিলে, যখন চার্জ হবে তখন এই রিলেটা কাজ করবে, আর যখন চার্জ ফুল হয়ে যাবে তখন এই রিলেটা অফ হয়ে যাবে। এটি হলো এই সাইড হলো মেইন সেকশন, এই পর্যন্ত হলো মেইন সেকশন। এটা হলো ড্রাইভার সেকশন। এখন আপনাদেরকে যে মাইক্রো কন্ট্রোলার আইসি কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে দেখুন আমি কোন পিন, যে 20-এর যে পিনগুলো কাজ করে এই পিনগুলোরই আমি এখানে একটা ডায়াগ্রাম তৈরি করে রাখছি। আইসি নাম্বার হলো PLC 16F722, এই আইসিটার নাম্বার। এখন এই আইসির 1 নাম্বার পিন, 1 নাম্বার পিন আপনারা কিভাবে ধরবেন, এই যে দেখুন এখানে এক সাইডে কাটা প্রান্ত আছে, যে কোনো আইসির এক সাইডে একটা কাটা প্রান্ত আছে, এবং লেখাগুলো সামনের দিকে থাকবে। ঠিক এইরকম পজিশনে থাকলে পরে এখান থেকে 1 2 3 4 5 6 এভাবে, এটা 14 দুগুণে 28 পিনের একটি আইসি, এভাবে পিনগুলো গুনে আপনারা বাহির করবেন। আর এই আইসির মধ্যে আমি এভাবে মার্ক করে দিয়েছি। এই যে দেখুন প্রথমে এই আইসিটা চালু হওয়ার জন্য যে ভোল্টেজটা প্রয়োজন হবে, সেই ভোল্টেজটা হলো এটার এই সাইড থেকে 1 2 করে গুনলে পরে এখানে হচ্ছে 14 পিন, এই সাইডে হলো 15 পিন, 15 16 17 18 19 20। এই 20 নাম্বার পিনের মধ্যে যে রেগুলেটর যে আইসিটা আপনাদেরকে দেখালাম, এই যে রেগুলেটর আইসি থেকে যে 5 ভোল্ট আউট হবে, এই 5 ভোল্ট আউট হয়ে এই মাইক্রো কন্ট্রোলার আইসির 20 নাম্বার পিনের মধ্যে আসবে, 20 নাম্বার পিনের মধ্যে আসবে। এবং এটার 19 নাম্বার হলো নেগেটিভ, এটা 5 ভোল্ট পজিটিভ, এবং 19 নাম্বার হলো এই আইসির নেগেটিভ ভোল্টেজ ঢুকবে। আর এই সাইডে 8 নাম্বার পিন, 8 নাম্বার পিন হলো নেগেটিভ। এই 3টা ভোল্টেজ এখানে আসার পর আইসিটা কাজ করার জন্য প্রস্তুত হবে। যদি এটা কোনো একটা ভোল্টেজ মিসিং হয়, 5 ভোল্ট যদি এখানে আইসিতে না আসে, তখন এই আইপিএস এর সার্কিটটা একদম ডেড অবস্থায় থাকবে, বা কোনো সেন্স থাকবে না, কোনো কিছু থাকবে না। এই আইসিটা চালু হওয়ার পর এখানে যখন আপনারা সুইচিং দিবেন, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে সুইচিং এর একটা কানেক্টর বা এলইডি সিগন্যালের কানেক্টর, এখানে এই 2টা পিন হলো সুইচিং। এই পিন আর এই পিন, এই 2টা পিন এখানে শর্ট করার সাথে সাথে আইপিএসটা রান হয়ে যাবে, সেটা সুইচের মধ্যেই যেখানে লাগানো আছে। এই সুইচ দেওয়ার পরে এই মাইক্রো কন্ট্রোলার আইসির মধ্যে এখানে দেখুন 26 নাম্বার পিন, এখানে এই মাইক্রো কন্ট্রোলার আইসি, এই মাইক্রো কন্ট্রোলার আইসির সুইচ দেওয়ার সাথে সাথে এখানে 5 ভোল্ট মাইক্রো কন্ট্রোলার আইসির 26 নাম্বার পিনের মধ্যে আসবে। এই যে দেখুন এখানে আমি লিখে রাখছি মাইক্রো কন্ট্রোলার আইসির সুইচিং ভোল্ট 5 ভোল্ট 26 নাম্বার পিনের মধ্যে, 26 নাম্বার পিনের মধ্যে আসার সাথে সাথে আইপিএসটি রান হয়ে যাবে। আইপিএসটি রান হওয়ার সাথে সাথে এই যে এখান থেকে ড্রাইভার ভোল্টেজগুলো তৈরি হবে,
যেখানে দেখুন 28 নম্বর পিন, 28 এবং 27 নম্বর পিন, এই দুইটা থেকে এই সাইডের যে দেখতে পাচ্ছেন আপনি পজিটিভ সাইডের এক চ্যানেলের মধ্যে এখানে 2.6 ভোল্টের মতো বা 2.2 ভোল্টের মতো একটা সুইচিং ভোল্টেজ আসবে, এবং তার অপর সাইডে নেগেটিভ সাইডেও ঠিক একই সিস্টেমে 2.0 বা 6 ভোল্টের মতো 5 ভোল্টের মতো একটা ভোল্টেজ এখানে সুইচিং ভোল্টেজ আসবে। এই সুইচিং ভোল্টেজটা আসবে ঠিক যে এখানে দেখুন আপনারা এই যে একটা ডায়োড দেখতে পাচ্ছেন, ডায়োডের এখানে 1001 একটা রেজিস্টার লাগানো আছে, 1001 একটা রেজিস্টার লাগানো আছে। এই রেজিস্টারের মধ্যে একটা সুইচিং ভোল্টেজ আসবে, সেই ভোল্টেজটা হলো 2.0 ভোল্ট। এই ভোল্টেজটা যদি এখানে না আসে তাহলে এই চ্যানেল, এই পজিটিভ চ্যানেলের এক সাইডে রানিং হবে না। ঠিক একই সিস্টেমে এই সাইডের এখানে 1001 একটা রেজিস্টার আছে, এই 1001 এর একটা রেজিস্টার এখানে আইপিএস সুইচ দেওয়ার সাথে সাথে এই ডায়োডের এক পিন হয়ে এই ট্রানজিস্টরের মধ্যে আসবে, তখন এই দুই সাইড চালু হবে। এটাও ঠিক একই সিস্টেমে এই সাইডের সুইচিং ভোল্টেজটা আসছে ঠিক তার বিপরীত সাইড থেকে। এখানে 11 এবং 12 নম্বর পিন হলো ড্রাইভার ভোল্টেজ। 11 এবং 12 নম্বর পিনগুলো আপনারা খুব খেয়াল করবেন এবং এটা আপনারা নোট করেও রাখতে পারেন। এখানে 27 এবং 28 নম্বর পিন হলো ড্রাইভার সেকশনের পজিটিভ এবং এই সাইডে নেগেটিভ সুইচিং ভোল্টেজের জন্য, আর এই সাইডে হলো 11 এবং 12 নম্বর পিন হলো যে এই সাইডে পজিটিভ এবং নেগেটিভ ভোল্টেজের এই যে ট্রানজিস্টরগুলো আছে সুইচিং ভোল্টেজের জন্য এই ভোল্টেজটা এখানে আসবে। তারপরে এখানে আপনার ভোল্টেজটা আসলে ওখানে গেল কিনা আপনাদেরকে আমি মিটার দিয়ে মেপে দেখাই। মিটার, এটা বার্জার মোডে রাখলাম, যেটা বিপ হচ্ছে 27 নম্বর পিন, মাইক্রোকন্ট্রোলার আইসি 27 নম্বর পিন। এখন এই যে সাইডে দেখেন আমি বলছিলাম যে এই সাইডে যে 1001 বা 1K রেজিস্টার, এই দুইটাই 1K রেজিস্টার। দেখুন 27 নম্বর পিন 1K রেজিস্টারের মধ্যে এখানে ঢুকছে। আবার এই সাইডে 28 নম্বর পিন এখানে যে 1K রেজিস্টারের মধ্যে ঢুকছে। 1K রেজিস্টারের মধ্যে ঢুকে এই ট্রানজিস্টরটা সুইচিং হয়ে এই সাইড চালু হবে এবং এই সাইডে 1K রেজিস্টারটা গিয়ে 27 নম্বর পিন থেকে এই সাইডের এই চ্যানেলটা মোসফেটটা চালু হবে। এটার মধ্যে ঠিক একই সিস্টেম। 11 এবং 12 নম্বর পিন থেকে আপনাদেরকে যদি দেখাই, দেখুন এখানে 1 2 3 এখানে 14টা পিন আছে। 11 নম্বর পিন, এটা হলো 11 নম্বর পিন থেকে আমি একটা, এটা গেছে এই সাইডে, এই 11 নম্বর পিন থেকে এই যে নেগেটিভ চ্যানেলের এক সাইডে সুইচিং গেছে এবং 12 নম্বর পিন থেকে যে সাইডে যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন 1001 1K রেজিস্টার, এখানে একটা 2.0 ভোল্ট বা 2.6 ভোল্টের মধ্যে একটা ভোল্টেজ আসবে এই মোসফেট ডাইভিড সেকশনটা চালু করার জন্য। এই ভোল্টেজটা যতক্ষণ পর্যন্ত না আসবে এই ট্রানজিস্টরগুলো সুইচিং হবে না, সুইচিং না হলে মোসফেটের মধ্যে সুইচিং ভোল্টেজগুলো পৌঁছবে না। এই সাইডটা ঠিক একই সিস্টেম। এখন আপনাদেরকে আমি দেখাই, এখানে 27 28 নম্বর পিন দেখালাম, তারপরে আছে 24 নম্বর পিন। 26 নম্বর পিন তো সুইচিং ভোল্টেজ, 24 নম্বর পিন হলো ওভারলোড। 24 নম্বর পিন এই যে সাইডের 24 নম্বর পিন, এখান থেকে এখানে দেখেন LM358 একটি আইসি আছে। এই LM358 একটি আইসি ওভারলোডের কাজ করে। এই LM358 আইসির মধ্যে এখানে যে 24 নম্বর পিন আছে, 24 নম্বর পিন থেকে ওভারলোডের একটা সিগন্যাল গেছে। এটা কোনো ভোল্টেজ না, এটা মিলি ভোল্টের মতো একটা সিগন্যালের মতো দেখাবে আর কি। যখন ওভারলোড যদি আপনাদের এই সার্কিটের মধ্যে সমস্যা হয়, এই সার্কিটের মধ্যে যদি ওভারলোডের কোনো সমস্যা হয়, তখন আমরা LM324 আইসিটি চেঞ্জ করে দিবেন। এই LM324 আইসিটি চেঞ্জ করে দিলে পরে এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর এখানে আছে 23 নম্বর পিন। 23 নম্বর পিন হলো L1। 23 নম্বর পিন, এখানে 23 নম্বর পিন থেকে যেখানে 23 নম্বর পিন দেখতে পাচ্ছেন মাইক্রোকন্ট্রোলার আইসি 23 নম্বর পিন L1। এই যে রিলেটা দেখতে পাচ্ছেন, এই রিলেটা অন হওয়ার জন্য যখন কারেন্ট ইনপুট হবে তখন এই রিলেটা অন হওয়ার জন্য এই মাইক্রোকন্ট্রোলার আইসি থেকে 0.8 ভোল্ট একটা সিগন্যাল বের হবে। 0.8 ভোল্ট একটা সিগন্যাল বের হবে। এখানে Q38 বা Q38 নম্বর একটি ট্রানজিস্টর আছে, এই ট্রানজিস্টরের মধ্যে এই ভোল্টেজটি আসবে। এই ট্রানজিস্টরের ইমিটারের মধ্যে এই ভোল্টেজটা আসবে। এই যে দেখুন এখানে 23 নম্বর, 15 16 17 18 19 20 21 22 23 নম্বর, এই 23 নম্বর পিনের এখানে রেজিস্টার হয়ে এখানে একটা সিগন্যাল ভোল্টেজ আসতেছে এই ট্রানজিস্টর Q38 এর ইমিটারে। এই দেখুন বিপ হচ্ছে Q38 এর ইমিটারের মধ্যে এই মাইক্রোকন্ট্রোলার আইসি 23 নম্বর পিন থেকে একটা সিগন্যাল ভোল্টেজ আসবে। এই ভোল্টেজটা যদি এখানে না আসে তাহলে এসি সেন্স ওভার হবে না। আর যদি ট্রানজিস্টরটি নষ্ট হয়ে থাকে তাহলে এখানে সেন্স ওভার হবে না। এই ট্রানজিস্টরটি কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। আমি এখানে কিন্তু দেখেন NPN একটি ট্রানজিস্টর লাগিয়েছি। এখানে একটা NPN SNTT ট্রানজিস্টর ছিল, এখানে 547 একটি ট্রানজিস্টর আমি লাগিয়েছি। এটা বেস ইমিটার ওই ট্রানজিস্টরের সাথে মিল রেখে আমি লাগিয়েছি। আপনারা চাইলে এরকম মডিফাই কাজ করতে পারেন, কিন্তু দুইটা ট্রানজিস্টরের ডাটা সেটা আপনাদেরকে জানতে হবে। আর চার্জিং এর জন্য গেছে এখানে 22 নম্বর পিন থেকে মাইক্রোকন্ট্রোলার 22 নম্বর পিন থেকে 0.8 ভোল্ট গেছে Q39
নম্বর পিন। 22 নম্বর পিন থেকে ইমিটারের একটি পিনের সাথে এই যেটার মধ্যে ভোল্টেজটা গেছে, দেখুন যেখানে কানেকশন দেওয়ার সাথে সাথে বিপ হচ্ছে। এটার মধ্যে যদি আপনাদেরকে সার্কিটের মধ্যে চার্জিং যদি না ধরে, চার্জিং যদি না হয়, প্রথমে আপনারা এই রিলেটা চেক দিবেন। রিলেটা যদি ভালো থাকে পরে এই ট্রানজিস্টরটা চেক দিবেন, Q39 ট্রানজিস্টর। এই ট্রানজিস্টরটা চেক দেওয়ার পর যদি ভালো থাকে, তারপরে যদি আপনাদের চার্জিং না ধরে, তারপরে আপনারা এখানে মাইক্রোকন্ট্রোলার আইসির 22 নম্বর পিনের মধ্যে দেখবেন যেখানে রেজিস্টারটা খারাপ থাকতে পারে বা এটা থেকে সিগন্যাল না আসলে পরে এখানে তাহলে চার্জিংটা ধরবে না। মানে এসি সাইডে কাজ করবে দেখলাম মাইক্রোকন্ট্রোলারের 23 নম্বর পিন এবং চার্জিং কাজ করবে মাইক্রোকন্ট্রোলারের 22 নম্বর পিন। আর এই সার্কিটের যে মেইন যে সিগন্যালটা, এই মেইন সিগন্যালটা কাজ করবে এখানে। এই সাইডের কাজ শেষ, এটা দেখানো শেষ। এখন এই সাইডে চলে আসি। 1 নাম্বার 1 2 3 4 নাম্বার পিন পর্যন্ত কোনো কাজ নেই, এখানে 5 নাম্বার পিন আছে। 5 নাম্বার পিনটা হলো ফিডব্যাক। যে মাইক্রোকন্ট্রোলার আইসি যে 5 নাম্বার পিন আছে, যে এখান থেকে 5 নাম্বার পিনটা হলো ফিডব্যাক। ফিডব্যাক ভোল্টেজ কোনটা ট্রান্সফরমারের থেকে যে আলাদা একটা সেন্সিং ভোল্টেজ বাহির হয়, তখন এই যেটা এই যে এখানে এই কানেক্টরের সাথে কানেক্ট হবে। এই কানেক্টরের সাথে কানেক্ট হওয়ার পর এখানে একটা ডায়োড ব্যবহার করে এই মাইক্রোকন্ট্রোলার আইসির মধ্যে একটা সেন্স ভোল্টেজ দিছে, যে ভোল্টেজটা আইপিএস এর ভোল্টেজটা ফিক্সড রাখে 220 বা 230 ভোল্ট ফিক্সড রাখে। এই আইপিএস এর মধ্যে যদি কোনো সময় ভোল্টেজ হাই হয়ে যায় বা ভোল্টেজ লো হয়ে যায়, তখন আপনারা এখানে এই ডায়োডটি চেক করে দেখবেন। ডায়োডটি চেক করার পর এখানে দুইটা রেজিস্টার আছে, রেজিস্টার দুইটা চেক করবেন এবং 5 নম্বর পিনের সাথে আরেকটা রেজিস্টার আছে। এই রেজিস্টারগুলো চেক করে দেখবেন যে ভালো আছে কিনা। যদি ভোল্টেজ হাই হয়ে যায় বা লো হয়ে যায়, এই রেজিস্টারগুলোর ভ্যালু চেঞ্জ করে দেখবেন যে কত পর্যন্ত রাখলে পরে আপনাদের সুবিধা হয়। এই 5 নম্বর পিন হলো ফিডব্যাক। এই ফিডব্যাক হাই ভোল্টেজ বা লো ভোল্টেজের কাজ হলো এই ফিডব্যাক ভোল্টেজ। তারপরে 6 নম্বর পিন হলো কুলিং ফ্যান। এই যে এখানে যে কুলিং ফ্যানের একটি লাইন দেখতে পাচ্ছেন, এই যে কিউ ট্রানজিস্টর এখানে আছে Q38, এই যে Q38 যে ট্রানজিস্টর, এটা হলো কুলিং ফ্যানের জন্য। কুলিং ফ্যানের যদি না ঘুরে তখন আপনারা এই মাইক্রোকন্ট্রোলার আইসি 7 নম্বর পিন থেকে 0.7 ভোল্টের মধ্যে একটা ভোল্টেজ, সরি এটা না, 6 নম্বর পিন কুলিং ফ্যানের মধ্যে এখানে একটা ভোল্টেজ সিগন্যাল ভোল্টেজ আসবে Q37 ট্রানজিস্টরের মধ্যে। তবে এই ট্রানজিস্টরটা চেক করবেন যে ট্রানজিস্টরটা নষ্ট হতে পারে, নষ্ট হলে পরে কিন্তু কুলিং ফ্যান করবে না। আবার মাইক্রোকন্ট্রোলার আইসি থেকে যদি সিগন্যাল ভোল্টেজটা এখানে রেজিস্টার হয়ে আসে, যদি না আসে তাহলে কিন্তু কুলিং ফ্যান ঘুরবে না। কুলিং ফ্যান এটা কাজ করে কিনা এটার জন্য এই যে এই ট্রানজিস্টরটা চেক দিবেন এবং মাইক্রোকন্ট্রোলার আইসি 6 নম্বর পিনটা চেক দিবেন। 7 নম্বর পিন মাইক্রোকন্ট্রোলার আইসি 7 নম্বর পিন হলো এসি মেইন যে সিগন্যাল। এসির মেইন যে সিগন্যাল যদি কারেন্ট যদি এটার মধ্যে না পায়, এই সার্কিটের মধ্যে কারেন্টের সেন্স যদি কোনো সময় না পায়, তাহলে যে মাইক্রোকন্ট্রোলারের 7 নম্বর পিন থেকে রেজিস্টার হয়ে 1.7 ভোল্ট। মাইক্রোকন্ট্রোলারের 7 নম্বর পিন থেকে 1.7 ভোল্ট একটা ভোল্টেজ আসবে Q7 এর মধ্যে। Q7টা হলো যে এখানে দেখেন Q7, এই ট্রানজিস্টরের ইমিটারের মধ্যে একটা ভোল্টেজ আসবে। এগুলো সবগুলাই এনপিএন ট্রানজিস্টর। মাইক্রোকন্ট্রোলার আইসির 7 নম্বর পিন থেকে Q7 এর মধ্যে একটা সিগন্যাল ভোল্টেজ আসবে। এসি সিগন্যালটা এই সার্কিট যখন পাবে তখন এই ট্রানজিস্টরটা অন হবে। যদি মেইন সিগন্যাল সেকশন যদি কাজ না করে, এসি মেইন সিগন্যাল যদি না আসে, তখন আপনারা এই ট্রানজিস্টরটা চেক দিবেন এবং মাইক্রোকন্ট্রোলার আইসি 7 নম্বর পিন চেক দিবেন। এটা 8 নম্বর পিন তো ব্যাটারির -11 এবং 12 নম্বর পিন তো যে ড্রাইভার সেকশনের যে ভোল্টেজ গেছে 0.2 ভোল্টের মতো, সরি 2.0 ভোল্ট বা 6 ভোল্টের মতো যে ভোল্টেজ গেছে। আর এখানে আছে 13 নম্বর পিন। মাইক্রোকন্ট্রোলার আইসি থেকে 13 নম্বর পিন থেকে 1.5 ভোল্ট বের হয়ে এখানে Q14 নম্বর ট্রানজিস্টরের মধ্যে আসবে। 14 নম্বর ট্রানজিস্টরের মধ্যে ইমিটারের মধ্যে আসবে। এই যে এখানে দেখুন আপনারা, সরি 13 নম্বর পিন মাইক্রোকন্ট্রোলার আইসি 13 নম্বর পিন থেকে 1.4 ভোল্ট আসবে 14 নম্বর ট্রানজিস্টরের মধ্যে। এই যে এখানে দেখুন 14 নম্বর এখানে একটি ট্রানজিস্টর আছে এবং Q14 একটা ট্রানজিস্টর আছে। আর এটা 13 নম্বর পিন, এই যে এটা 14 নম্বর পিন, এটা হলো 13 নম্বর পিন। এই যে এখানে একটি রেজিস্টার দিয়ে 1K একটি রেজিস্টার দিয়ে যে এটার মধ্যে ভোল্টেজ গেছে 13 নম্বর পিন থেকে। এই 13 নম্বর পিনের মধ্যে যদি ট্রানজিস্টর যদি নষ্ট থাকে, তাহলে কিন্তু এই সার্কিটটা কাজ করবে না। এই ট্রানজিস্টরটা যদি নষ্ট হয় কোনো সময় বা এটার মধ্যে যদি কোনো সিগন্যাল ভোল্টেজ না যায়, তাহলে কিন্তু এই পুরো সার্কিটটাই কিন্তু কাজ করবে না। ওভারলোড আসবে না, লো ব্যাটারি আসবে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। এই ধরনের যে সমস্যা হয়, এই যে 14 নম্বর ট্রানজিস্টরটা চেক দিবেন এবং মাইক্রোকন্ট্রোলার আইসি 13 নম্বর পিনটা চেক দিবেন। এখানে একটা রেজিস্টার আছে, এই রেজিস্টারটা চেক দিবেন। আর যে এটা হলো এলইডি সিগন্যাল আইসি, ডিসপ্লে আইসি হলো এই যে এটা। এখন আপনাদেরকে এটার মধ্যে লাইন দিয়ে ব্যাটারি কানেকশন করে যে মোসফেটটা সুইচিং হচ্ছে কিভাবে, এটা আপনাদেরকে আমি দেখাই। আমি কানে ব্যাটারি কানেকশন করতেছি, ব্যাটারি কানেকশন করলাম। আমি মিটারে নেগেটিভটা আমি নেগেটিভ টার্মিনালের সাথে ধরলাম এবং এটার মধ্যে দেখব 20 নম্বর পিন। 20 নম্বর পিনের মধ্যে এটা 5 ভোল্ট আসছে কিনা, 15 16 17 18 19 20।
20 নাম্বার পিনের মধ্যে কিন্তু 5 ভোল্ট আসছে, কিন্তু আমি আইপিএসটা কিন্তু এখনো সুইচ দেওয়া হয় নাই, এজন্য 26 নাম্বার পিনের মধ্যে কিন্তু কোনো ভোল্টেজ আসে নাই। 20, 21, 22, 23, 24, 25, 26, এই দেখুন 26 নাম্বার পিনের মধ্যে কিন্তু কোনো ভোল্টেজ নাই। আবার ট্রানজিস্টর মোসফেটের মধ্যে কিন্তু সুইচিং ভোল্টেজ চালু হয় নাই, এই দেখুন সুইচিং ভোল্টেজ কোনো সাইডে চালু হয় নাই, মাঝখানে 12 ভোল্ট আছে। এখন এটার মধ্যে আমি সুইচিংটা একটু শর্ট দিয়ে আপনাদেরকে আমি মেপে দেখাবো। যেটার মধ্যে আমি ব্যাটারি ইনপুট করছি, আইপিএস সুইচ কিন্তু আমি এখনো দেই নাই। এখন আইপিএস এর সুইচ আমি দিব, এই দেখুন আইপিএস এর সুইচ দিলাম। এখন এটা সুইচ দেওয়ার সাথে সাথে এটা 26 নাম্বার পিনের মধ্যে কিন্তু 5 ভোল্ট চলে আসছে, এই যে দেখুন 26 নাম্বার পিনের মধ্যে 5 ভোল্ট চলে আসছে, এবং মোসফেটের পিনের মধ্যে কিন্তু সুইচিং হয়ে গেছে। মোসফেটের 1 নাম্বার পিনের মধ্যে দেখুন এই যে 12 ভোল্ট, এটা সুইচিং হয়ে এখানে 12 ভোল্ট চলে আসছে, এবং এই সাইডে 6 ভোল্ট চলে আসছে। এখানে এই 6 ভোল্ট ভোল্টেজটা এই মোসফেটের ড্রেনের মধ্যে যে 6 ভোল্ট চলে আসছে, এই সাইডে ডাই হয়ে এখানে মোসফেটের মধ্যে 6 ভোল্ট চলে আসছে। আর এই সাইডে ট্রানজিস্টর ঠিক একই সিস্টেমে চালু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে নেগেটিভ সাইড ভোল্টেজ, এই মোসফেটের 1 নাম্বার পিনের মধ্যে 5 ভোল্ট চলে আসছে। দেখুন এই সাইডেও মোসফেটের 1 নাম্বার পিনের মধ্যে 5 ভোল্ট চলে আসছে। এই সার্কিটটা কিন্তু আমার টোটাল ওকে আছে। এখন এই সার্কিটটা যদি এভাবে, এটা আমি খুলে ফেললাম, এই সার্কিটটা যদি আপনাদের নষ্ট হয়, সবার প্রথমে আপনারা এই যে মাইক্রোকন্ট্রোলারের যে ভোল্টেজগুলো আমি ইন্ডিকেট করে দিলাম, দেখিয়ে দিলাম, এই ভোল্টেজগুলো আগে চেক দিবেন। চেক দেওয়ার পরে এখানে দেখবেন যে এসিসি আইপিএস সিগন্যাল চালু হয় কিনা, চালু হওয়ার পরে যদি মোসফেটের মধ্যে ভোল্টেজগুলো চেক দিবেন, এখানে যে ভোল্টেজ আছে কিনা। ভোল্টেজ যদি না আসে, তারপরে আপনারা এই মোসফেটগুলো চেক দিবেন। মোসফেটগুলো যদি ব্রাস্ট হয়ে যায়, পুড়ে যায়, তাহলে তো আপনারা সহজেই দেখতে পাবেন। আর যদি ব্রাশ বা পুড়ে না যায়, মোসফেটগুলো খুলে আপনারা একটা একটা করে মিটার দিয়ে মেপে দেখবেন। মোসফেটগুলো ভালো থাকার পরে যদি এগুলোর মধ্যে যদি সুইচিং ভোল্টেজ না আসে, তখন আপনারা এখানে 0 পয়েন্ট, এখানে 22 ওহমের রেজিস্টার আছে, 22 ওহমের রেজিস্টার যদি কেটে যায়, তাহলে কিন্তু মোসফেটের মধ্যে সুইচিং ভোল্টেজ আসবে না। 22 ওহমের রেজিস্টারগুলো চেক দিবেন। 22 ওহমের রেজিস্টারগুলো চেক দেওয়ার পরে যদি এখানে ভোল্টেজ না আসে, ট্রানজিস্টরগুলো চেক দিবেন। স্যার ট্রানজিস্টরগুলো চেক দেওয়ার পর দেখুন মাইক্রোকন্ট্রোলার আইসি থেকে সিগন্যাল ভোল্টেজ 2.6 ভোল্ট আসছে কিনা, এগুলো নিশ্চিত হওয়ার পর ট্রানজিস্টরগুলো চেক দিবেন, দেখবেন যে আপনাদের কাজ হয়ে গেছে। এর বাইরে এটার মধ্যে ভিন্ন ধরনের কোনো সমস্যা হয় না। এটার মধ্যে যত ধরনের সমস্যা হবে, আপনাদেরকে যেভাবে বললাম ঠিক এভাবে কাজ করলে পরে এই সার্কিটটা আপনারা রানিং করতে পারবেন। এখন এই সার্কিটটা আমি আইপিএস এর সাথে কানেক্ট করে দেখাবো যে আইপিএসটা রানিং হলো কিনা। এটা কাজ করার সময় আসলে ভিডিওটা কিন্তু তৈরি করি না, এই কাজ করতে অনেক সময় লাগছে। প্রত্যেকটা ট্রানজিস্টর চেক দেওয়া লাগছে, কিছু ট্রানজিস্টর নষ্ট ছিল, যে এখানে একটা ট্রানজিস্টর নষ্ট ছিল, এগুলো চেঞ্জ করা লাগছে। এখানে 22 ওহমের রেজিস্টারগুলো নষ্ট ছিল, এগুলো চেঞ্জ করা লাগছে। এখানে মোসফেটগুলো নষ্ট ছিল, মোসফেটগুলো চেঞ্জ করা লাগছে। এগুলা যদি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতাম, অনেক সময় প্রয়োজন হতো বা ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। তাই আপনাদেরকে কাজটা করার পর এটা যে মূল প্রসেস বা এই সার্কিটটা যেভাবে কাজ করবো, কোথায় কোথায় কী ধরনের সমস্যাগুলো হতে পারে, সেগুলো আপনাদেরকে আমি দেখালাম। এই সাইডে মোসফেট এগুলো যদি সমস্যা হয়, তাহলে কিন্তু আপনাদের আউটপুট ভোল্টেজ আসবে না। আবার এগুলো যদি ভালো থাকে, আর এখানে যদি আপনাদের এই ট্রানজিস্টরগুলো যে রিলে যে ট্রানজিস্টরগুলো ধরবে, এগুলো যদি নষ্ট থাকে, তাহলে কিন্তু আর আউটপুট আসবে না। এই রিলেগুলো চেক দিবেন আউটপুটের জন্য, চার্জিংয়ের জন্য এই রিলেগুলো চেক দিবেন, আর মোসফেটগুলো চেক দিবেন। আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। আর আমি লুমিনিয়াস ইকো 850 মডেল বা 1050 মডেল ঠিক একই ধরনের সার্কিট একইভাবে কাজ করছে। এই সার্কিটের যদি বিস্তারিত আপনি বুঝতে পারেন, তাহলে লুমিনিয়াসের প্রায় সব ধরনের সার্কিটের কাজ আপনারা করতে পারবেন। এখন এটার মধ্যে আমি আইপিএস এর সার্কিটের বডির মধ্যে ফিটিং করে আপনাদেরকে অন করে দেখাবো। যে আইপিএস এর সার্কিট আমি লাগিয়ে ফেলেছি, সবগুলো কানেকশন করা শেষ। এখন এটার মধ্যে আমি কারেন্ট ইনপুট করছি, এই দেখুন এসি সিগন্যাল চলে আসছে, চার্জ হচ্ছে, এবং ইকো সিগন্যালও চালু আছে। এটার এম্পিয়ার নিচ্ছে 13 এম্পিয়ার নিচ্ছে। এটার মধ্যে কারেন্টের লাইন আমি অফ করে দিই। এটা হলো আমার কারেন্টের মেন সুইচ, আইপিএস চালু দেওয়া আছে। কারেন্টের সুইচ কিন্তু অফ করে দিছি, আইপিএস কিন্তু রানিং হয়ে গেছে। আইপিএস রানিং হয়ে গেছে, এবং আমার দোকানে লোড চলতেছে, যে প্যানেল ভোল্টেজের মধ্যে ভোল্টেজটা চলে আসছে। এখন এই ধরনের লুমিনাস আইপিএস যদি আপনাদের সমস্যা হয়, তাহলে এই ভিডিওটি যদি সম্পূর্ণ আপনারা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে অবশ্যই এটা সলিউশন করতে পারবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখুন। এবং ইলেকট্রনিক্সের কোনো বিষয়ে যদি কোনো ভিডিওর প্রয়োজন হয়, আমাকে কমেন্টে জানাবেন। যেটার মধ্যে ওয়ারিংয়ের যে কানেকশনগুলো হচ্ছে, যে এখানে দেখাই দিয়ে, এখানে যে রেড কালার তারটি আছে, এটা হলো মেইন ফেজ ইনপুট, এবং এখানে যে ইউলো কালার হলুদ কালার তারটি আছে, এটা হলো আইপিএস এর আউটপুট, এবং এখানে ব্ল্যাক কালার যে তারটা আছে, এটা হলো নিউট্রাল। আর এই যে এটা 3টা তার দেখতে পাচ্ছেন, এটা হলো ট্রান্সফরমারের একটা 3টা লুপ, এটা একটা হাই এবং একটা মিডিয়াম, আর একটা হলো নিউট্রাল ট্রান্সফরমারের। যদি আপনাদের চার্জিংয়ের কোনো সমস্যা হয়,
তখন আপনারা প্রথমে এই চার্জিংয়ের যে কালো রিলেটা দেখতে পাচ্ছেন এই রিলেটা চেক করবেন এবং মাইক্রোকন্ট্রোলার আইসি থেকে যে সিগন্যালের কথা আমি বললাম এই সিগন্যালগুলো চেক দিবেন এবং ট্রানজিস্টরগুলো চেক দিবেন। তা আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি এসি কারেন্ট যদি চেঞ্জ ওভার না হয় তখন আপনারা এই রিলেটা চেক দিবেন। এই রিলেটা চেক দেওয়ার পর এই যে ট্রানজিস্টরটা আমি মডিফাই করে অন্য একটা ট্রানজিস্টর লাগাইছি 547, এই ট্রানজিস্টরটা চেক দিবেন এবং মাইক্রোকন্ট্রোলার আইসি সিগন্যাল ভোল্টেজগুলো চেক দিবেন। আর আইপিএস যদি একবারে ডেট থাকে চালু না হয় তাহলে মাইক্রোকন্ট্রোলার আইসির মধ্যে যে ভোল্টেজগুলো আমি বললাম যে কত নাম্বার পিনে এটা বিসিসি 5 ভোল্ট ঢুকবে, নেগেটিভ ভোল্টেজ ঢুকবে, এই ভোল্টেজগুলো চেক দিবেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ইলেকট্রনিক্স বাংলা মিডিয়ার পাশে থাকার